তো আজকে আমি আপনাদেরকে কোনো ভিডিও করে দিব না। যারা আমার মেসেঞ্জার গ্রুপে অ্যাড আছেন সবার উদ্দেশ্যে বলছি, আপনারা যখন কোনো কিছু মেসেঞ্জার গ্রুপে মেসেজ করবেন, সাথে সাথে আমি যদি রিপ্লাই না দিতে পারি তখন ধরে নেবেন আমার ওয়াইফাই সংযোগটি নেই কারেন্টের কারণে, এবং আমার সিমে যদি এমবি থাকে সেক্ষেত্রে কিন্তু আমি সাথে সাথে রিপ্লাইটি দিয়ে দিই। তো আপনারা মেসেজ করার সাথে সাথে আমি আর যখন কোনো কিছু প্রশ্ন করব তখন আপনারা সাথে সাথে উত্তর দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অতি সহজেই কিন্তু কাজগুলো সমাধান করে নিতে পারেন। আর যারা আমার কাছ থেকে সঠিক সাজেশন পেয়েছেন এবং সঠিক কাজ করতে পেরেছেন, তারা সাথে সাথে মেসেঞ্জার গ্রুপে ওকে লিখে দিবেন বা কাজ হয়েছে এই টাইপের একটি মেসেজ দিবেন। তাহলে আমি যে আপনাদেরকে সহযোগিতা করছি বা কাজটি বোঝানোর চেষ্টা করছি, আপনারা বুঝে কাজটি করতে পারছেন, তখন আমার মনটা অনেক ভালো লাগে যে আমি বুঝে একটি কাজ করাতে পেরেছি। আর যদি আপনারা সাথে সাথে রিপ্লাই দিয়ে কাজ ওকে হলে না জানান, সেক্ষেত্রে আমি ভাবি যে আমার সাজেশন আপনাদের কোনো কাজে দিচ্ছে না। তো যদি আমার সাজেশন আপনাদের কোনো কাজে দিয়ে থাকে তাহলে আপনারা আমি যখন মেসেজ করব, মেসেজের মাধ্যমে কোনো উপকার পেলে সাথে সাথে আপনারা মেসেঞ্জার গ্রুপে জানিয়ে দিবেন। আর এই ভিডিওটি এর জন্যই করা, আপনারা সবাই যারা আমার ভিডিও থেকে হেল্প পেয়েছেন তারা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করবেন যে হ্যাঁ ভাই, আপনার সাজেশন দ্বারা আমি কাজ করতে পেরেছি, এই টাইপের কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।